আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই ভিডিওতে আমি আলোচনা করব খরগোশের খাবার দাবার, বাসস্থান, খরগোশের প্রজনন, খরগোশের দাম, কত মাস বয়সে খরগোশ অ্যাডাল্ট হয়, প্রতিবার খরগোশ কতগুলো করে বাচ্চা দেয়, কী ধরনের খাবার খরগোশকে খাওয়াবেন এবং কী ধরনের খাবার খরগোশকে খাওয়াবেন না, এসব বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। তাই ভিডিওটি না টেনে পুরোটাই দেখতে থাকুন। খরগোশ একটি তৃণভোজী প্রাণী। খরগোশ শান্ত এবং নিরীহ স্বভাবের প্রাণী। তাই আমাদের মধ্যে অনেকেই শখের বশে এই খরগোশ পালন করে থাকেন। বাংলাদেশে অনেক প্রজাতির খরগোশ দেখা যায়। এদের মধ্যে সাদা, কালো, খয়েরি এবং ডোরা খরগোশ প্রধান। এবার আসুন জেনে নেই খরগোশ পালনের সুবিধা সম্পর্কে। খরগোশ অত্যাধিক হারে বাচ্চা দেয়। একসাথে 2 থেকে 12টি পর্যন্ত বাচ্চা প্রসব করে। এদের প্রজনন ক্ষমতা অধিক। বছরে 7 থেকে 10 বার পর্যন্ত বাচ্চা প্রসব করে থাকে। খাদ্য দক্ষতা অপেক্ষাকৃত অনেক ভালো। মাংস উৎপাদনে পোলট্রির পরেই এদের অবস্থান রয়েছে। অল্প জায়গায় স্বল্প খরচে খুব সহজেই খরগোশ পালন করা যায়। সব ধর্মের লোকই ইহার মাংস খেতে পারে, এতে কোনো বাধা নেই। এবার আসুন জেনে নেই খরগোশের খাবার সম্পর্কে। খরগোশের খাদ্য তালিকায় 70% ঘাস ও খড় এবং 30% শাকসবজি থাকাটা অত্যন্ত জরুরি। এছাড়া খরগোশ কচি ঘাস, লতাপাতা, গাজর, শসা, মূলা, কলা, আম, শস্যদানা, মিষ্টি আলু, ফুলকপি, বাঁধাকপি, লেটুস পাতা, গম, ভুসি, চালের গুঁড়া, ছোলা ইত্যাদি খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে। এছাড়াও আপনারা সব ধরনের সবুজ ঘাস খরগোশকে খাওয়াতে পারেন। যে কোনো প্রকার খাবার খরগোশকে দেওয়ার আগে অবশ্যই তা ভালোভাবে ধুয়ে নেবেন। তারপর খরগোশকে খেতে দিবেন। তাহলে এই খাবার থেকে আর কোনো প্রকার ভাইরাস ছড়ানোর সম্ভাবনা থাকবে না। এবার আসুন জেনে নেই খরগোশের প্রজনন সম্পর্কে। এদের প্রজনন ক্ষমতা অনেক বেশি। খরগোশ সাধারণত 6 মাস বয়সে অ্যাডাল্ট হয়। এ সময় তারা নিজেই ব্রিডিং করা শিখে যায়। খরগোশের মেল ফিমেল আলাদা খাঁচায় রাখতে হয়। ব্রিডিংয়ের সময় মেল ফিমেল খরগোশকে একসাথে 10 থেকে 15 দিন পর্যন্ত রাখতে হবে। এরপর আবার মেল ফিমেল খরগোশকে আলাদা খাঁচায় রাখতে হবে। এরা ব্রিডিং করার 1 থেকে 1.5 মাস পর বাচ্চা প্রসব করে থাকে। প্রতিবারে এরা 2 থেকে 12টি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। এদের বাচ্চা 15 দিন পর্যন্ত কেবল মায়ের দুধ পান করে এবং 20 থেকে 25 দিনের মধ্যে এরা বাইরের খাবার গ্রহণ করা শুরু করে। তবে এরা 50 দিন পর্যন্ত মায়ের দুধ পান করে থাকে। তাই আপনারা খরগোশের বাচ্চা কিনলে অবশ্যই 2 থেকে 3 মাসের বাচ্চা কিনবেন। এবার আসুন জেনে নেই খরগোশের বাসস্থান সম্পর্কে। আপনারা চাইলে পোষা খরগোশের জন্য কাঠ বা বোর্ড দিয়ে খাঁচা তৈরি করতে পারেন। এছাড়াও আপনি খাঁচার মধ্যেও খরগোশ পালন করতে পারবেন। আর যদি আপনারা বাণিজ্যিকভাবে খরগোশ পালন করতে চান, তবে ছাদ বা ঘরের আশেপাশে ইট দিয়ে খরগোশের ঘর তৈরি করতে হবে। এবার আসুন জেনে নেই খরগোশের দাম সম্পর্কে। বিভিন্ন জাতের এবং বিভিন্ন প্রজাতির খরগোশ রয়েছে এবং এদের ভিন্ন ভিন্ন দামও রয়েছে। তবে বাংলাদেশে যে খরগোশগুলো পাওয়া যায় সেগুলোর দাম সাধারণত একই রকম হয়ে থাকে। বাংলাদেশে যে খরগোশগুলো পাওয়া যায় সেগুলোর একজোড়া বাচ্চার দাম 300 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত হয়ে থাকে এবং একজোড়া অ্যাডাল্ট খরগোশের দাম 700 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।